এটো গছত দাম 7 লাখ টাকা এটো কিমান দিন লাগে নারকল ধরি বলি তো 4 বছর 3.5 বছর ক্যাকটাস বিলাক হরু বিলাকৰ দাম 2500 হয় আৰু ডাঙৰ বিলাকৰ দাম চাই লগালো 16000 টাকা ন কি আছে ইয়াতে ভিতৰত ইয়াতে আপুনি আমাৰ কম্পিউটাৰৰ যিখিনি কাম হয় ইয়াতে ইয়াতে হয় ন ভিতৰত আছে ইয়াতে কি অসমৰ বাহিৰৰ পৰা কি আহে নেকি পৰিবলৈ আছে অসমৰ বাহিৰৰ ষ্টুডেন্টো আছে জেনে আমাৰ লগত আছে মেঘালয়ৰ ষ্টুডেন্ট আছে আমাৰ লগত অৰুণাচল প্ৰদেশৰ ষ্টুডেন্ট আছে वेलकम बैक टू माय यूट्यूब चैनल आपन लोग साय आसे पीपी ब्लॉग तो आज आपन लोग देखे हमारा अद्भुत नर्सरी जेटो नर्सरी आमार नॉर्थ ईस्ट भितर आटेटको डांगर नर्सरी ताते जे लाख लाख टका गस पुआ जाय आरो यासा ट्रेनो आइसे जागेटो फाले होय बेसी दूर न जागेटो परा खेत्री जेटो रूट होय तालके जाबो लागिबो तो बोल दिया जाम आपन लोग देखा बोल इस दूर दूरी जाबो लागिबो किनो माने ट्रेन तो अलप डब्बा तो बेसी न होय माने कम आसे डब्बा हे कारणे माने आगते गइसे आरो ट्रेन तो ट्रेन न कहिलु आरो कय आसो जागे रोड कय आसा मोर लगत पुरा गुवाहाटी जाब और मैं जा जागिर ब्लग आज एक बारे बेलेग हम एक जागिर जो रेलवे स्टेशन है और यार नार्सारी 7 किलोमीटर है तो 7 किलोमीटर जो टमटम गाड़ी पाले जाम तो ब्लग अपने जैसे जागिर स्टेशन पिछफाल आपलोले पा जी आटक डांगर ड्राई फिश मार्केट है और यू है ड्राई फिश मार्केट के बंद आस निकी बंद बुधवार और शुक्रबार शुक्रबार मैं बुधवार बृहस्पतिबार और शुक्रबार मार्केट तो खुले और इमान गाड़ी आए डांगर डांगर ट्रक सब शुकान माँ जी है शुकान माँ आए इन डांगर है ड्राई फिश मार्केट तो इतना मैं इतना ब्लग नबनाओ क्यों नार्सारी गई ब्लग बनाब लगे तो ब्लग नार्सारी गई आपको देखा नार्सारी खोज खाड़ी सबसे यू हाईवे है तो हाईवे को जा डाफोडिल नार्सारी है और इतना अटोते बहिल আপোনালোকে যদি ডাফোডিল নার্সারি যাব বলি ভাবি আছে তেনহলে আপোনালোকে জাগিরোড স্টেশনত নামি জাগিরোড হাইওয়ের পৰা আপোনালোকে আল্ট্রা ট্রাভেলার যি কোনো ধৰণৰ গাড়ী পাব তালৈকে যাব পাৰিব মাত্র 20 টকা ভাড়া হয় বেছি নহয় আৰু মই গৈ আছো অটোতে গৰি মানে অটোত কৰি কি গৈ আছো অটোতে ভাড়া সেম হয় 20 টকাই হয় তালৈকে গৈ আছো গৈ আপোনালোকক দেখুৱাম বলো আহি পালো জেনেকে তেনেকে হেয়াসাক ডাফোডিল নার্সারি হয় নর্থ ইষ্টৰ ভিতৰত আটাইতকৈ ডাঙৰ নার্সারি হয় তো হেয়াসাক गस जी पुलि है डांगर डांगर गस सर गस आसे तो इतना भर में सोम जाओ ब्लग गई आप देखा डांगर जो हम मैं भबा ना सचाक गई आसो नर्थ इष्टर भर आटक डांगर इन डांगर है एरिया तो सर इतना भात खाई आसे भात खा शेष हम सारत कथा पातीम आपे गोटेखि कबले चेस्टा करम आपन लोग जानव पड़ो तो बोलक नहीं इन धुनिया है सब इतने इन धुनिया धुनिया गस आस विभिन्न धरण गस आपे इतने पा सचाक गई आसो विभिन्न धरण गस एक बारे फुल मूल फल मूल सको धरण गस आपे पा तो आज दो बैदे आज तो बैदे आपनर नाम मधुस्मिता बड़ो और आपनर सोनाली मित्र इतने कि कर मैनेजर कर इतने मानने दामी गस मानने कि आज आज देखा खाई सचा के 7 लाख टकिया गस आपे देखी ने क्या नार्सारी बोलक आज देखा आप 7 लाख टकिया गस और यह सब इन धुनिया है नार्सारी तो और यू सार घर है और कलेज जी है कलेज तो कत पास कम आप सारों कथा पातीम आगे आप नार्सारी देखा बोलक यू गस दाम 7 लाख टका मानने शिक्षाओ दिया है यूर विषय कैनक कलेज कलेज बोले कलेज और इतने कि डर एरिया प्राय 50 बीघा देखा इनडोर प्लेन जी है सब इतने मैं घर भर आपे सजा रखी धुनिया धुनिया गसबा सक ये हूँ गसबा इन धुनिया धुनिया है और आपे सोकाले आपे इार ले जा बहुत क्या कभी विभिन्न धरण आप गस पा कि दिन लगे नारिकल धरवे तो 4 बस
2500 পালো আম গছ সাক না আম ধরিছে আর সাক ডাঙর ডাঙর আম হয় মানে একদম হালদির নিচিনা হয় একদম পাকা নাই পাকিব আর ডাঙর হব আম বিলাক আর এতিয়া যাম আর বেলেগ জায়গা আর বাইদেউ মোর লগতে আছে আর বাইদেউ ইয়াতে যেটো আম গছ যেটো আছে এটো কিমান দিন লাগে এইটো কিছুমান গছ আছে 12 মাহে লাগে যেটো কিছুমানৰ পাছে পাছে ফুটিং কৰে তাৰপিছত আৰু আছে কিছুমান যোনটো বছৰত লাগে সেনেকুৱা দুভাগ তিনিভাগৰ আছে আৰু বহুতো বিভিন্ন ধৰণৰ জাত মানে পাট পাট ছিষ্টেম আছে ন বহুত ধৰণৰ আছে বহুত ভেৰাইটিৰ আছে আম গছ আৰু তো এতিয়া ক'ত যাম এতিয়া আমি মধুৰিআমখিনি চাব পাৰে মধুৰিআমখিনি হলে দি আছে তো বলক মধুৰিআমলৈ যাওঁ মধুৰিআম বুলি আছে ক'ত মধুরি আম সাক না ইমান হরু এটা গছত সাক না ইমান মধুরি আম ধরিছে একদম ডাল গছর ডালবিলাক হালি গৈছে এ সাক আর ঘর ইয়াতে সার থাকে তো এতে ভিতরলে হুমাই যাম ভিতরত কি আছে আপনা দেখাম আর এ সাক এ বলে ইউটিউবার বলে এ ইয়াতে কি করে এবিলাক ও এবিলাক মানে ইয়ার পরা সব কিনে লৈ যাব পারে ন তো আপনা লগে গছ কিনে লৈ যাব পারে ইবিলাক আপনা লগে কিনে লৈ যাব পারে বিভিন্ন ধরনের ডিজাইন আছে আর ইয়াতে গুটেখিনি হোলসেল পাই যাব হোলসেল হোলসেল মানে 35-30% এর ডিসকাউন্ট পাই যাব ও এসা কি মান দুনিয়া দুনিয়া আছে স্যার সব দিলা চাকুটলে যেটা নার্সারির অফিসতে আছো আর এ হল বাইদো বাইদো নমস্কার বাইদো আপনার নাম পুনম রেখা শর্মা কি আছে ইয়াতে ভিতরত ইয়াতে আপনি আমার কম্পিউটারের যেখানে কাম হয় ইয়াতে ইয়াতে হয় ন ভিতরত আছে আমি বললে গম পাবো আর তার মাজর পার্টটো টুলস বিলাক আছে টুলস এন্ড টাপ আর বিভিন্ন নার্সারি রিলেটেড বহুত বস্তু থাকে না আপনি আমার কুমাই ছিল গম পাবো স্যার এবিলাক কি সব মেডিসিন হয় মানে গছৰ কারণে ন আর এসাক ইমান একবারে সব গছর এইবিলাক মেডিসিন হয় সব ইমান মেডিসিন হয় এইফালে সাক ফুলত পানি দিবর কারণে জার্নিবিলাক যেন ইয়া সাক ইমান ধুনিয়া ধুনিয়া হয় আর ভিতরত বলে কম্পিউটারের রুম আছে বলে আপনার অল্প দেখাই দেখাই আনো আর এইটা হল কম্পিউটারের রুম আর সাক কাম করে আছে দাদাই দাদা কি খবর ভাল কি করে আছে কাম করে আছে ন ইয়াতে মানে একাডেমিক পেজের কাম হয় ইয়াতে কাম করে আর এতিয়া স্যার লগত যাম এটু কলেজ হয় তাত যাম ডেভুটির নার্সারি তো এতিয়া গৈ আছো ডেভুটির যেটো কলেজ হয় তাত গৈ আছো স্যারের লগত স্যারের গাড়িত করে যাম গৈ আপোনাক দেখাম বলো আর আমি গৈ আছো স্যারের গাড়িত করে ডেভুটির কলেজ অফ হর্টিকালচার যেটো কলেজ হর্টিকালচারের উপর শিক্ষা দিয়া হয় মানে গছ রোয়ার উপর ডিগ্রি দিয়া হয় তাত গৈ আছো মই আর নার্সারির পৰা কলেজ লৈকে বেশি দূর নহয় যেটো ডিস্টেন্স হয় এটু 7 কিলোমিটার হয় বলক সোনকালে গৈ আপোনাক দেখাম আহি পালোঁ এসাক ডেফোডিল কলেজ অফ হর্টিকালচার যেটো হয় আর এসাক হিমন্ত বিশ্ব শর্মা ইয়াতে আহিছিলে এসাক ডেফোডিল কলেজ অফ হর্টিকালচার ডেফোডিল মাল্টিপার্পাস এডুকেশনাল ট্রাস্ট ইনগ্রেটেড বাই ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা বলক ভিতরলে সোমাই যাও বলি আপনার দেখাম বলক কলেজের ভিতরতে আছো আর এসাক ডেফোডিল কলেজ অফ হর্টিকালচার হয় আর মোর লগতে ম্যাম আছে ম্যাম আপনার নাম মোর নাম ত্রিদিশা ডেকা তো ইয়াতে আপুনি কোন ডিপার্টমেন্টত আছে মই সয়েল সায়েন্স এন্ড এগ্রিকালচার কেমিস্ট্রি মই ইয়াৰে টিচিং এসোসিয়েট হিচাপে কাম কৰি আছো আর ইয়াতে যেটো এটো যেটো কলেজ হয় এটো কি নর্থ ইষ্টৰ আটাইতকৈ ডাঙৰ নেকি নর্থ ইষ্টৰ মানে কব গলে অসমত ইয়াতে প্রাইভেট কলেজ নাছিল এগ্রিকালচার আৰু হর্টিকালচার গভর্নমেন্ট আছে কিন্তু প্রাইভেট কলেজ নাছিল সো তাৰ কাৰণে এখন ফার্স্ট হিচাপে খোলা হৈছে মেইনলি ডেফোডিল কলেজ অফ হর্টিকালচার হিচাপে স্টার্ট হৈছে এতিয়া এগ্রিকালচার এফিলিয়েশন পাইছে সো এগ্রিকালচার স্টুডেন্টস আছে ইয়াতে কিমান স্টুডেন্ট আছে
স্টুডেন্ট হিসাবে আমার তিনিটা বছর চলি আছে ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার থার্ড ইয়ার বিএসসি হর্টিকালচার সো 1:10 রেশিওত আছে স্টুডেন্টস টিচার্স রেশিও 1:10 আছে ইয়াতে কি অসমৰ বাহিৰৰ পৰা কি আহে নেকি পঢ়িবলৈ আছে অসমৰ বাহিৰৰ স্টুডেন্টো আছে যেনে আমাৰ লগত আছে মেঘালয়ৰ স্টুডেন্ট আছে আমাৰ লগত অৰুণাচল প্ৰদেশৰ স্টুডেন্ট আছে আমাৰ নৰ্থ ইষ্টৰ বেলেগ বিভিন্ন জাগাৰ পৰা আমাৰ ইয়াতে স্টুডেন্টছ পঢ়িব আহিছে কি লৈ ইয়াতে পঢ়িব লাগে ইয়াতে আহি ইয়াতে আহিবৰ কাৰণে আপোনাৰ মেইনলি 10+2 ছায়েন্সত পাছ হ'ব লাগে 55% মিনিমাম পাৰ্চেণ্টেজ হ'ব লাগে তেতিয়া আপোনাৰ এলিজিবিলিটি ক্ৰাইটেৰিয়া থাকে ইয়াতে এপ্লাই কৰিব ইয়াতে ফেচিলিটিজ মানে ক'ব গ'লে আপোনাৰ ৰেচিডেঞ্চিয়েল কলেজ হয় যিহেতু চ' হোষ্টেল কাম ক্লাছৰুম গোটেইখিনি একেলগে আছে প্লাছ আপোনালোকৰ লাইব্ৰেৰী আছে লেবৰেটৰী ফেচিলিটিজ আছে হোষ্টেল আপোনালোকৰ ষ্টুডেণ্টছৰ কাৰণে থকা ভালদৰে বয়জ হোষ্টেল গাৰ্লছ হোষ্টেল ছেপাৰেটলি আছে কনফাৰেঞ্চ হল আছে আৰু ইয়াতে পঢ়াৰ বাবে আমি ষ্টুডেণ্টছক এক্সট্ৰা ইন কো-কাৰিকুলাৰ দুয়োটাতে আমি গুৰুত্ব দিওঁ যেনে আপোনালোকৰ কো-কাৰিকুলাৰ হ'ব লাগিলে আপুনি বিভিন্ন ডিবেট এক্সটেম্পৰ সেইবোৰৰ কাৰণে আমি হেল্প কৰোঁ লগত এক্সট্ৰা হ'ব লাগিলে যিমান কালচাৰেল ইভেণ্টছ থাকে যেনেকৈ ডান্স ড্ৰামা আমি কেনেকৈ সিহঁতক মানে বঢ়া আগবঢ়াই লৈ যাব পাৰোঁ সেইবোৰ আছে প্ৰেক্টিকেল কৰাবৰ কাৰণে ফিল্ড আছে লগত আমাৰ চবতকৈ ডাঙৰ নৰ্থ ইষ্টাৰ্ণৰ ডাঙৰ ডেফোডিল কল ডেফোডিল নাৰ্চাৰীখন আছে আমাৰ তাতে চ' তাতে আমি প্ৰেক্টিকেল কৰাবৰ কাৰণে ষ্টুডেণ্টছক নাৰ্চাৰীত লৈছোঁ আৰু ইয়াতে ক্লাছ কেইটাৰ পৰা কেতিয়ালৈকে থাকে ক্লাছ আমাৰ ইয়াতে মেইনলি 8-4 হয় 8টাৰ পৰা 10টা প্ৰেক্টিকেল কণ্টিনিউৱাছ 2 ঘণ্টা আৰু নহ'লে আবেলি 2টাৰ পৰা 4টা প্ৰেক্টিকেল হয় লগত থিয়ৰী ক্লাছ আছে সেই হিচাপে লেবৰেটৰীজ আছে কেনেকৈ কি মিলাব লাগে সেনেকৈ থাকিব আছে ইয়াতে আপোনাৰ নাম আপুনি হোজা ক'ৰ পৰা হয় লংকাৰ পৰা ন ইয়াতে কি কৰ্চ লৈ পঢ়ি আছে কেইবছৰ হ'ল ইয়াতে আহিছে মানে ফেচিলিটি পাব আৰু এছাক ছাৰে এতিয়া মোক লৈ গৈ আছে যিটো ডিজিটেল ক্লাছৰুম মই তাত গৈ আছোঁ মই গৈ আপোনালোকে আৰু এয়া হ'ল ডিজিটেল ক্লাছৰুম ডিজিটেলৰ মাধ্যমেৰে মেমে ষ্টুডেণ্টসকলক শিকাই আছে আৰু এয়া হ'ল ডাফোডিল কলেজ অফ হৰ্টিকালচাৰৰ যিটো লেবৰেটৰী হয় আৰু এয়া চাওক ষ্টুডেণ্টসকলে টেষ্ট কৰি কিবা কিবি বনাই আছে ফুল এ চি হয় আছে চাৰিওফালে এ চি লগোৱা আছে মানে টেনশ্যন নহয় আৰামছে আপোনালোকে ইয়াতে মিটিং চিটিং মানে ফাংচন যিমান হয় সব ইয়াতে কৰিব পাৰে আৰু এয়া ছাৰ ষ্টুডেণ্ট হয় ডাবৰিল কলেজত আপুনি ক'ৰ পৰা মই তেজপুৰ ঢিকি আছোঁ তেজপুৰ ঢিকি গ'লে কিমান দিন হ'ল ইয়াতে পঢ়ি আছে মই এইটো ছেকেণ্ড চেম চলি আছে ফাৰ্ষ্ট ইয়াৰ আৰু 3 বছৰ লাগিব ন আৰু 3 বছৰ আছে অ'কে এয়া হ'ল লাইব্ৰেৰী আৰু এয়া ছাক চব মানে ইয়াতে মানে আপোনাৰ বিভিন্ন ধৰণৰ কিতাপ পাব আৰু এয়া ছাক কি কি কিতাপ আছে এয়া চাই লওক বহুত মানে বিভিন্ন ধৰণৰ আপোনালোকে কিতাপ পাব এয়া চাওক সকলো ধৰণৰ ইয়াতে কিতাপ পাব এয়া চাওক ভেজিটেবল গ্ৰয়িং মানে কেনেকৈ গ্ৰ' কৰিব লাগে চব আপোনালোকে ইয়াতে পাব আৰু ষ্টুডেণ্টসকলে যেতিয়া মানে পঢ়া শেষ হৈ যায় লাইব্ৰেৰীত আহি পঢ়ি থাকে এয়া চাওক পঢ়ি আছে লাইব্ৰেৰীতে তো এইটোৱে আছিলে লাইব্ৰেৰী সঁচাকৈ বহুত ধুনীয়া হয় বয়জ হোষ্টেল গৈ আছোঁ বয়জ হোষ্টেল আছে আমাৰ তাতে তাতে গোটেই ল'ৰাবোৰ একেলগে সিহঁতৰ থকা ফেচিলিটি গোটেইখিনি আছে সিহঁতৰ তাতে সেই তালৈকে গৈ আছোঁ ডাফোডিল কলেজৰ যিটো হোষ্টেল হয় বয়জ হোষ্টেল এইটো হয় হোষ্টেল চাব ইমান ডাঙৰ হয় হোষ্টেলটো তো এতিয়া ষ্টুডেণ্টৰ পৰা সুধিম কিবা কিবি তো আপোনালোকে চাই থাকক ঘৰ কলেজৰ যিটো ষ্টুডেণ্ট হয় ইয়াতে কি চলি আছে ইয়াতে আমাৰ প্ৰেক্টিকেল চলি আছে আপোনাৰ চিট প্ৰডাকশ্যনৰ ওপৰত প্ৰেক্টিকেল চলি আছে এইটো আমাৰ অখুৰাৰ প্লট দুটা প্লট আছে এটা আমাৰ ৰঙা অখুৰা যোনটো হয় এইটো ভেৰাইটি আছে ৰামধেনু আৰু সেইটো এটা গ্ৰীণ অখুৰাৰ প্লট আমি কৰি আছোঁ ইয়াতে আমি চিট প্ৰডাকশ্যন কৰিম ৰেড অখুৰা আৰু গ্ৰীণ অখুৰা মানে ভেণ্ডি ভেণ্ডি আমি ইয়াতে ক্ৰছিং কৰি হাইব্ৰিড প্ৰডাকশ্যন কৰিম আৰু যিটো প্ৰডাকশ্যনৰ ক'ত হয় সৰু পুলি যোনটো আমাৰ ছিডলিং প্ৰডাকশ্যন হয় সেইটো আমাৰ মেইন যোনটো প্ৰেক্টিকেল ফিল্ড নাৰ্চাৰীখনত তাতে হয়
হল ডাফোডিল কলেজের দিন হয় তো দিনপুর সুদিম যে কেন চলে আছে কলেজটো আর আপনি কি কব বিচার প্রথম কথা হল যে এখন এখন আসাম সায়েন্স এন্ড টেকনোলজি ইউনিভার্সিটির আন্ডার কলেজ এইবার আমার এগারোলকে হর্টিকালচার আমি থার্ড ইয়ার কলেজে বিএসসি হর্টিকালচার আর আমি এই বছর বিএসসি এগ্রিকালচার স্টার্ট করে আমি এফিলিয়েশন পাই গেলো এটা বাকি প্রসেস আমি আগবাম লাই লাই আর আপনাদের জানে যে ডেফোডিল বা খেত্রি এটা হল নার্সারি হাব আর যখন এটা যে নার্সারির পর এখন করা হয়েছে এইখান হল ডেফোডিল নার্সারি ওল্ড ডেফোডিল দুখন আছে ডেফোডিল ওল্ড আর ডেফোডিল ওল্ড নার্সারিখন আমার মোটামুটি ইস্টার্ন ইন্ডিয়ার পূব ভারতের আটাইতকৈ ডাঙর নার্সারি বলে কব পারো আর এখানে মাটি বাড়ি যথেষ্ট আছে আমার ইনস্ট্রাকশনাল ফার্ম আছে এগ্রিকালচার নতুন ক্যাম্পাস বনায় আছে গতি হর্টিকালচারও তাতে ক্যাম্পাসতে হব এটা আমি অল্প টেম্পোরারি এই বিল্ডিং চলাই আছো কিন্তু অহা বছর মানে এই এইখান মানে এটা কথাই ভাল যে প্রাইভেটালে বহু ফ্লেক্সিবিলিটি থাকা নার্সারিখানো আপনারা জানে সাপোর্ট করে আছে আর এইখান প্রাইভেট হলেও আন্ডার আসাম সায়েন্স এন্ড টেকনোলজি ইউনিভার্সিটি যখন গভর্নমেন্ট অফ আসামর ইউনিভার্সিটি আর সেইখানে ডিগ্রি দিলে বিএসসি হর্টিকালচার অনার্স আর বিএসসি এগ্রিকালচার অনার্স ডিগ্রিটি কিন্তু আসাম সায়েন্স এন্ড টেকনোলজি ইউনিভার্সিটিয়ে দিব আর ইয়াত একেবারে হোমলি পরিবেশ বয়েজ হোস্টেল বেলেগ গার্লস হোস্টেল বেলেগ ক্লাস আমার স্মার্ট ক্লাসরুম সব আর আমার লাইব্রেরি আছে অডিটোরিয়াম একটা আছে মিনি অডিটোরিয়াম একটা ইয়াত আছে প্লাস ক্যাফেটেরিয়া আছে গোটেখিনি স্টুডেন্টের যেখানে সুবিধা লাগে সেই গোটেখিনি ইয়াত পাব হয় মানে কিমান গছ পাওয়া যায় ইয়াত গছ আপনার 6000 বেশি আছে মানে বেলেগ বেলেগ আছে ফুলর বেলেগ থাকিব আপনার ফ্রুটসর বেলেগ থাকিব আমার হর্টিকালচার তিনটা মেইন ডিসিপ্লিন ফ্লোরিকালচার পোমোলজি আর আপনার ফ্রুট প্রসেসিং আর মেডিসিনাল এন্ড অ্যারোমেটিক প্ল্যান্টস আর একটা আছে আপনার পাঁচটামান ডিসিপ্লিন আছে টোটাল স্পাইসেস এন্ড কন্ডিমেন্টস গতি ইয়াত সেইবিলাক লগালে আরো বহুত বাড়ি যাব আর ইয়ার আটাইতকৈ ডাঙর কথা আছে এইখান একমাত্র নার্সারি যত প্রায় 10টা ফল মূলের মাদার প্ল্যান্ট ব্লক বেলেগে আছে মাদার প্ল্যান্ট একরিডিটেড বাই গভর্নমেন্ট অফ ইন্ডিয়া অকল একরিডিটেড মাদার প্ল্যান্ট ইয়াতে আছে যার কাটিং গ্রাফটিং করে নিজে পুলি প্রোডাকশন করা হয় আর এই অতি মানে মিনিমাম প্রাইসের কারণে অ্যাভেলেবল আর আমার স্টুডেন্টও সেটি নিজে করে পেলায় শিকিব পড়ে আর তাতে কি মানুষ কাম করে আমার এটা নার্সারি ডেইলি নিয়ার অ্যাবাউট 900-2000 নশর পৰা 1000 মানুহে ডেইলি ডাইৰেক্টলি কাম কৰি আছে তাৰপৰা এই অঞ্চলৰ যিখিনি গাঁৱৰ মানুহ আছে সেই মানুহবিলাকৰ দ্বাৰাও প্ৰায় 3000 মান হ'ব যিবিলাকে ঘৰতে ৰুটষ্টক বনায় এই ৰুটষ্টকৰ তামোল পুলি বনায় এনেকৈ পুলি বনোৱাৰ লগত আৰু 3000 মান মানুহে এছ'চিয়েট হৈ আছে যি নাৰ্চাৰী মানে তামোলটো দি দিলে আৰু নাৰ্চাৰী পুলিটো কিনি ল'লে আৰু তাতে কিমান টকালৈকে হায়েষ্ট দাম আছে এটা গজডালৰ দাম এটা আপনার এনেকা গছ আছে যেটু আপনার উইভ করা মানে বুই দিয়া টাইপের একটা গছ আছে যেটির দাম প্রায় 8 লাখ টাকা 8 লাখ টাকালৈকে আপনার 10 টাকারপরা 8 লাখ টাকালৈকে বিভিন্ন ধরনের প্রজাতির ইয়ার পুলি আর এইবিলাক পুলি বাইরেপর আনি না কিছু আহে যে ধর এটা ইয়াতো আর ইমান পুরোনাকে ইমান বস্তু রাখব নয় গতি কিছু বস্তু চাইনারপরা আহে মেক্সিমাম কিন্তু নার্সারিরপর এটা আমার এইখান নার্সারিরপর আমার বস্তু প্রোডাক্ট ইয়ার নার্সারি প্রোডাক্ট যায় ভুটান যায় নেপাল যায় বাংলাদেশ যায় মিয়ানমার যায় মতো বাকি স্টেটের কথা নর্থ ইস্টার্ন স্টেট তো আছে সেইখিন আমি নকয় বিদেশলৈকে ইয়ারপর ট্রাকত বস্তু গৈ আছে তো কাইছে আপনার তো গম পাইছেই যে ইয়ারপর বাইরলৈ মানে বিভিন্ন কান্ট্রিলৈ বাইরের কান্ট্রিলৈ যায় এইগুলো যেটা পুলি আছে ডাফোডিল কলেজ সচাকে ইমান ধুনিয়া হয় আর স্টুডেন্টবিলাক ইমান ভাল হয় কি কম গাইস ইমান ট্যালেন্ট হয় তো ইয়াতে ভিডিওটি সামরণি করলো বেশি দীঘল নকরো কেনো ঘরত যাব লাগিব ট্রেনে আহি আছে অল্প যদি ভাল লাগে লাইক শেয়ার কমেন্ট এন্ড সাবস্ক্রাইব করে দিব তো ইয়াতে বাই বাই নেক্সট ভিডিওতে লগ হবো।